আসসালামু আলাইকুম। বিশ্ববিখ্যাত গ্রি ব্র্যান্ডের এসি সবচেয়ে বেশি বিদ্যুৎ সাশ্রয়ী, 60% বিদ্যুৎ সাশ্রয়ী হবে, 100% গোল্ড ফিক্স কপার কন্ডেন্সার পাবেন এবং নাম্বার 1 ব্র্যান্ড গ্রি ব্র্যান্ডের এসি কিনতে পারবেন ব্র্যান্ড বাজার থেকে। 1 টন ইনভার্টার এসি মাত্র 52,000 টাকা, 1.5 টন 68,000 টাকা, 2 টন 81,000 টাকা। এর সাথে কিন্তু আপনারা ভিউয়ার্স ঢাকা সিটির ভিতরে ডেলিভারি এবং ইনস্টলেশন ফ্রি পাবেন, 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন এবং অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। 10 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 1 বছর স্পেয়ার পার্টসের গ্যারান্টি পাবেন, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং এই সার্ভিসগুলো কিন্তু বাংলাদেশের 64 জেলাতে আপনারা পেয়ে যাবেন সবচেয়ে বেশি রিজনেবল প্রাইসে এবং বাংলাদেশের মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে। শীতের অফারে কিন্তু আপনারা এই ব্র্যান্ড বাজার থেকে এই এসি গুলা কিনতে পারবেন। বাংলাদেশের আবহাওয়া উপযোগী একমাত্র ভরসা কিন্তু গ্রি এসিতে। আমাদের কাছে ভিউয়ার্সরা কিন্তু 3টা মডেল অ্যাভেলেবেল হয় গ্রি এবং 3টা মডেল কিন্তু আমরা ভিউয়ার্সদেরকে দিতে পারবো। তো শুরুতে ভিউয়ারদেরকে আমরা ফার্স্ট মডেলটা দেখাচ্ছি। এখানে মডেল নাম্বার দেখেন GS 18X LMB 32, অর্থাৎ 32 হলো আপনার গ্যাস, এটা কিন্তু পরিবেশ বান্ধব গ্যাস। এখানে আউটডোর ইউনিটে কিন্তু ভিউয়ার সেম লেখা আছে GS 18X LMB 32 ও মানে আউটডোর, এবং দুইটা কিন্তু আপনার ইনভার্টার এসি পাবেন। আপনার ইনভার্টার হওয়াতে সবচেয়ে বেশি বিদ্যুৎ সাশ্রয়ী এবং আপনার ওয়াইফাই ইনভার্টার পাবেন। এরপরে মডেলটা আমরা ভিউয়ারদেরকে দেখাচ্ছি GS 18X FB 32 I মানে ইনডোর। এরপরে আউটডোর মডেলটা দেখাচ্ছি GS 18X FB 32 ও, ওতে মানে আউটডোর আর আইতে হলো ইনডোর। এরপরে আমরা ভিউয়ারদেরকে আরেকটা মডেল দেখাচ্ছি GS 18X PUV 32 I, এটা ইনডোর মডেল। আউটডোর মডেল হলো GS 18X PUV 32 ও, মানে এটা আউটডোর। অর্থাৎ 3টা মডেলই কি ভিউয়ার্সরা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। এরপরে আমরা একটু ভিউয়ার্সদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স 3টা মডেলের কিন্তু ইনডোর ইউনিট কিন্তু আমাদের এখানে ডিসপ্লে করা আছে। ফার্স্ট উপরে যে মডেলটা দেখছেন এটা কিন্তু আপনার X LMB এর মডেল। এরপরে মডেলটা হলো X FB এর মডেল, এরপরে হলো X PUV এর মডেল। এই 3টা মডেলই কিন্তু এখানে ডিসপ্লে করা আছে 1.5 টন। গ্রি এসি কেন কিনবেন ভিউয়ার্স? গ্রি এসিতে আপনি 100% গোল্ড ফিক্স কপার কন্ডেন্সার পাবেন এবং ইনডোর আউটডোর দুইটাই কিন্তু 100% গোল্ড ফিক্স কপার কন্ডেন্সার। গোল্ড ফিক্স কপার কন্ডেন্সার হওয়াতে এই এসিতে কিন্তু সহজে লিকেজ হবে না এবং আপনার কিন্তু দ্রুত সময়ে কিন্তু আপনার রুম ঠান্ডা করবে। কিছু ফিচার্স এখানে দেওয়া আছে। শুরুতে ভিউয়ারদেরকে আমরা দেখাচ্ছি কুল প্লাজমা প্লাস প্রযুক্তি। কুল প্লাজমা প্লাস প্রযুক্তি হওয়াতে কিন্তু আপনার ব্যাকটেরিয়া দূর করে কিন্তু আপনার একদম ফ্রেশ এয়ারটা পাবেন এবং দুর্গন্ধমুক্ত বাতাস পাবেন। এরপরে ভিউয়ার্স আপনারা দেখেন এখানে ওয়াইফাই ইনভার্টার লেখা আছে। ওয়াইফাই ইনভার্টার হওয়াতে কিন্তু আপনার এসিটা সব জায়গা থেকে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। অর্থাৎ বাইরে থেকেও যদি চান আপনারা দেশের বাইরে থেকে কিন্তু এই এসিটাকে কন্ট্রোল করা যাবে ওয়াইফাই এর মাধ্যমে। এবং এখানে যে 100% গোল্ড ফিক্স কপার কন্ডেন্সার দেওয়া আছে আমরা একটু ভিউয়ার্সদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স এখানে দেখেন একদম এখানে যে ফিক্সের ঘনত্বগুলো কিন্তু অনেক বেশি। আপনি নর্মাল অন্য কোনো ব্র্যান্ডের এসি কিনলে কিন্তু এই ফিক্সগুলো কিন্তু ঘনত্ব কম থাকে, গ্রিতে কিন্তু অনেক ঘনত্ব দেওয়া আছে ফিক্সগুলো, যার ফলে আপনার কন্ডেন্সার সহজে লিকেজ হবে না। এবং ভিতরে দেখেন কন্ডেন্সারটা কতটা মোটা, এই মোটা হওয়াতে কিন্তু আপনার এই কন্ডেন্সারটা লিকেজ হওয়ার সম্ভাবনা 0%। এবং এখানে কিন্তু বায়োলজিক্যাল ফিল্টার দেওয়া আছে, দেখেন আপনার এই 3টা কালার কম্বিনেশনে কিন্তু দেওয়া আছে। এখানেও দেখেন এই বায়োলজিক্যাল ফিল্টারের কাজটা হলো আপনাকে ব্যাকটেরিয়া দূর করে ফ্রেশ এয়ার দিবে। ভিউয়ার্স এখন শীত আসতেছে, অনেকে হয়তো মাঝে মাঝে এসিটা চালান, এসিতে অনেক সময় দেখা যায় এসি চালানোর ফলে কিন্তু আপনার দেখা যায় আপনার স্কিনের বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে, কিন্তু এখানে 32 গ্যাস হওয়াতে কিন্তু এই ধরনের প্রবলেমটা হবে না। এবং এখানে যে কুল প্লাজমা প্লাস প্রযুক্তিটা দেওয়া আছে এই কারণে কিন্তু আপনার এই স্কিনের বিভিন্ন ধরনের অ্যালার্জির সমস্যা হবে না এই গ্রি এসিতে। বাংলাদেশের আবহাওয়া উপযোগী একমাত্র ভরসা কিন্তু গ্রি এসিতে। অর্থাৎ গ্রি এসি বাংলাদেশের যে আবহাওয়া এই আবহাওয়া উপযোগী করে কিন্তু কোম্পানি এই প্রোডাক্টটা তৈরি করছে, যার ফলে কিন্তু আপনার দীর্ঘস্থায়ী এসিটা ইউজ করতে পারবেন। বিশেষ করে আমাদের ঢাকা শহরে কিন্তু অনেক ধরনের ডাস্ট থাকে, এই ডাস্ট যে এরিয়াগুলোতে কিন্তু আপনার নর্মালি এসিগুলো আপনার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, বাট গ্রি এসি এই ধরনের প্রবলেম হবে না। কারণ গ্রি এসিতে ভিতরে যে কন্ডেন্সারগুলো আছে কন্ডেন্সারগুলোতে অন্যান্য এসি থেকে বেশি ঘনত্ব দিয়ে ভিতরে তৈরি করা,
যার ফলে আপনার এসিতে কিন্তু আপনার ডাস্ট যদি হয় সেক্ষেত্রে কিন্তু এই ধরনের প্রবলেম হবে না। আর আরেকটা বিষয় হলো ভিউয়ার্স, এখানে বিভিন্ন ধরনের কিছু ফিচার অ্যাড করা আছে যা আপনার এই গ্রি এসিতেই পাবেন। যেমন এখানে আপনি পাবেন হলো সেলফ ক্লিন অপশন। সেলফ ক্লিন অপশনের মাধ্যমে কিন্তু আপনি এসিটাকে কন্ট্রোল করতে পারবেন, অর্থাৎ আপনি নিজে নিজে এসিটা পরিষ্কার করতে পারবেন। এরপরে আপনারা আইফিল টেকনোলজি পাবেন। আইফিল টেকনোলজির কাজটা হলো বাইরের টেম্পারেচার যদি 60 ডিগ্রি পর্যন্ত হয় সেক্ষেত্রে কিন্তু সেই টেম্পারেচারটাকে কন্ট্রোল করে কিন্তু আপনার সমান তালে আপনার এসিটাকে কিন্তু ঠান্ডা দিবে। এটা হলো আইফিল টেকনোলজির কাজ। 4-ওয়ে সুইং পাবেন। 4-ওয়ে সুইং হতে কিন্তু আপনার রুমে কিন্তু প্রতিটি কোণায় কিন্তু আপনার এই বাতাসটা পৌঁছে যাবে। এবং আপনারা যদি একটু রিজনেবল প্রাইসের মধ্যে এসি কিনতে চান সেক্ষেত্রে কিন্তু গ্রিটা কিন্তু আপনাদের জন্য বেস্ট চয়েস। কেউ যদি আমাদের শপে এসে কিনতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের শপে এসে সরাসরি এই গ্রি এসি দেখে কিনতে পারেন। আমি আমাদের শপের লোকেশনটি বলে দিচ্ছি, ধানমন্ডি, একদম ঠিক সিটি কলেজের উত্তর পাশে, মেইন রোডের সাথে ডক্টর রেফাতুল্লাহ হ্যাপি আর্কেড শপিং মল। কেউ যদি ঘরে বসে অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ঘরে বসে অর্ডারটা করতে পারেন। আর অনেকে আছে যে ঢাকার বাইরে ভাই আমি একটা গ্রি ব্র্যান্ডের এসি কিনতে চাই অফিসিয়াল প্রোডাক্ট, সেক্ষেত্রে কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করে ভিউয়ার্স প্রোডাক্টটা কিনতে পারবে। সবচেয়ে বেশি কম দামে এসি কিনতে চলে আসুন ব্র্যান্ড বাজারে। আমরা কিন্তু শীতের অফারে এখন গ্রি এসি বিক্রি করতেছি, তাই দেরি না করে আপনারা তাড়াতাড়ি চলে আসুন ব্র্যান্ড বাজারে।